পুকুরে ভেড়া থাকে কামড়ালে বিন্দু এবার এর মনে খেয়ে দেখি সবাই মিলে খাক এটা ভেড়া থাকে মতো লাগছে ওই দিক থেকে লাও ওই দিক থেকে ওই লাল লাল কাটা গেলাও আমার দিলাম সর্বনাশ দিকো এইখান থেকে লাও এইখান থেকে ক্যামেরা এই দিক থেকে লাও ভালো উঠবে হ্যাঁ এই কথা ভালো উঠবে ছবি তুমি এই দিকে এসো ভাই তুমি এই দিকে এসো সূর্যের আলোটা লাও সূর্যের আলোটা পেছনে দাও ছবিটা ভালো এদের মা নাই নাকি সূর্যের আলো পেছনে ভালো আয় আচ্ছা